নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হল ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব বৈদিক যুগ বা দ্য বেদিক পিরিয়ড। আর্য জাতি বা দ্য আরিয়ান্স, আর্যরা ছিল আধা যাযাবর জাতি, যাদের আদি বাসস্থান ছিল মধ্য এশিয়ার ক্যাসপিয়ান সাগরে। 1500 খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময় খাইবার পাস হিন্দুকুশ পর্বত ধরে এরা ভারতে প্রবেশ করেছিল। আর্য কথাটির অর্থ ওরি, যার বৈদিক সময়ের অর্থ বিদেশি বা আগন্তুক বা স্ট্রেঞ্জার্স। আর্যরা প্রথম বসতি স্থাপন করেছিল পাঞ্জাবে, যা পূর্ব দিকে গিয়ে সমগ্র গাঙ্গেয় সমভূমিতে ছড়িয়ে পড়েছিল। এই সভ্যতা বিস্তৃত ছিল আফগানিস্তান থেকে পাঞ্জাব এবং পশ্চিমে উত্তরপ্রদেশ, যাকে বলা হয় সপ্তসিন্ধু বা সাতটি নদীর দেশ পর্যন্ত। বৈদিক সাহিত্য। আর্যদের সর্বপ্রাচীন ও সর্বপ্রধান ধর্মসাহিত্য হল ঋগ্বেদ। খ্রিস্টপূর্ব 1500 থেকে খ্রিস্টপূর্ব 1000 অব্দের মধ্যে ঋগ্বেদ রচনা করা হয়েছিল বলে মনে করা হয়। ঋগ্বেদ শুনে শুনে মনে রাখতে হতো, তাই বেদের অপর নাম হল শ্রুতি। বৈদিক সাহিত্যকে দুভাগে ভাগ করা যায়, যথা বেদ ও বেদাঙ্গ। আর্যদের বসতির প্রথম দিকে বেদ রচিত হয় ও পরবর্তীকালে বেদাঙ্গ রচিত হয়। বেদ 4 ভাগে বিভক্ত, যথা ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। প্রতিটি বেদ আবার 4 ভাগে বিভক্ত, যথা ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, সংহিতা। ঋগ্বেদ সংহিতায় 1028টি সূত্র আছে। ঋগ্বেদ সর্বাধিক প্রাচীন। সামবেদ হল সঙ্গীত বিষয়ক বা ডিলস উইথ মিউজিক। যজুর্বেদে আছে ত্যাগ, আচার অনুষ্ঠান এবং সূত্রতত্ত্বাদির বর্ণনা। অথর্ববেদে আছে চিকিৎসা সম্বন্ধীয় বিষয় বা ডিলস উইথ মেডিসিন। এই গ্রন্থগুলি থেকে আর্যদের ধর্মবিশ্বাস এবং সংস্কৃতি সম্বন্ধে জানা যায়। বেদের ব্রাহ্মণ অংশে আছে আর্যদের অর্থসামাজিক জীবন এবং পুরোহিতদের আচার ও অনুষ্ঠানের সূত্রগুলি। বেদের অপর দুই অংশ আরণ্যক ও উপনিষদ হল বেদের দার্শনিক বিভাগ বা সোর্স অফ ইন্ডিয়ান ফিলোসফি। বেদ ছাড়াও বেদাঙ্গ বা সূত্র বৈদিক সাহিত্যের একটি অঙ্গ। বেদাঙ্গের 6টি ভাগ, যথা শিক্ষা, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ ও কল্প। আর্যদের রাজনৈতিক জীবন বা পলিটিক্যাল লাইফ। আর্যদের রাষ্ট্রীয় ও সামাজিক জীবন পরিবারকে কেন্দ্র করেই গড়ে ওঠে। তারা গ্রামে বাস করত। গ্রামের প্রধানকে গ্রামণী বলা হতো। কতগুলি গ্রাম নিয়ে তৈরি হতো বিশ বা জেলা, এবং কয়েকটি বিশ নিয়ে আবার তৈরি হতো জন বা উপজাতি। প্রত্যেক উপজাতির একজন প্রধান থাকত, যিনি বংশানুক্রমিকভাবে নির্বাচিত হতেন। এদের দায়িত্ব থাকত নিজের অঞ্চলের উপজাতিদের নিরাপত্তা ও জনকল্যাণ করা। উপজাতি প্রধান কেবলমাত্র তার জনের ওপর শাসন কায়েম করত। উপজাতি প্রধানের 2টি পরিষদ ছিল, যথা সভা এবং সমিতি। সভা বয়স্কদের দ্বারা পরিচালিত হতো এবং সমিতি সাধারণ জনগণের দ্বারা পরিচালিত হতো। আর্যদের সামাজিক জীবন বা সোশ্যাল লাইফ। আর্যদের সমাজ ছিল পিতৃপ্রধান। তাদের যৌথ পরিবার ভিত্তিক ব্যবস্থা ছিল। আর্যদের সমাজে নারীদের সর্বোচ্চ সম্মান দেওয়া হতো। ঋগ্বেদের যুগে বিশ্ববারা, ঘোষা, অপালা, মমতা প্রমুখ নারীরা বিভিন্ন শাস্ত্রে জ্ঞান লাভ করেছিলেন। আর্যদের বসতবাড়ি ছিল কাঠের তৈরি।
আর্যদের সামাজিক জীবনকে কর্ম ও পেশা অনুসারে 4 ভাগে ভাগ করা যায়। যারা পূজা ও যাগযজ্ঞ নিয়ে থাকতো তারা ব্রাহ্মণ নামে পরিচিত হন। যারা সামরিক দায় দায়িত্ব পালন করতেন তারা ক্ষত্রিয় নামে পরিচিত হন। যারা কৃষি, পশুপালন, ব্যবসা বাণিজ্য পেশা হিসেবে গ্রহণ করতেন তারা বৈশ্য নামে পরিচিত হন। যারা এই 3 শ্রেণীর সেবায় নিযুক্ত থাকতেন তারা শূদ্র নামে পরিচিত হন। আর্যদের অর্থনৈতিক জীবন বা ইকোনমিক লাইফ। ঋগ বৈদিক আর্যরা ছিল গ্রামবাসী এবং এই যুগে আর্য সভ্যতা ছিল প্রধানত গ্রামীণ। আর্যদের অর্থনীতিও ছিল মূলত গ্রামকেন্দ্রিক বা রুরাল বেসড। আর্যদের কৃষিকাজে অভিজ্ঞতা ছিল এবং কৃষিই ছিল প্রধান উপজীবিকা। গবাদি পশুপালন জীবন ধারণের একটি উপায় ছিল। ঋগ্বেদে দূরত্ব পরিমাপের জন্য গাব্বুতি ব্যবহার করা হতো। সময়ের পরিমাপকে বলা হতো গোধূলি। বৈদিক আর্যদের লোহার ব্যবহার জানা ছিল না, যদিও ঋগ্বেদে অয়স নামে এক ধরনের ধাতুর উল্লেখ আছে। আর্যদের ধর্মীয় জীবন বা রিলিজিয়ান লাইফ। ঋগ্বেদ প্রধানত একটি ধর্মগ্রন্থ। এই গ্রন্থ থেকে আর্যদের ধর্মীয় জীবন সম্বন্ধে অনেক বেশি জানা যায়। আর্যরা আকাশের দেবতা হিসেবে মিত্র ও বরুণ, বায়ুর দেবতা হিসেবে ইন্দ্র ও মরুত এবং পৃথিবীর দেবতা হিসেবে অগ্নি ও সোমকে পূজা করত। আর্যদের ধর্মে যাগযজ্ঞের গুরুত্বপূর্ণ স্থান ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।